वंदे गुरुपद्द्वंद्वं भक्तबिंदुसमन्वितं श्रीचैतन्य प्रभु वंदे नित्यानंदसहोदितं श्रीनंदनंदन वंदे राधिका चरणोदयं गोपीजन समायुक्तं वृंदावन मनोहरं वांछाकल्पतरुवश के बासिंदु व्यवच पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः मूकं करोति वाचालं पंगुं लं हृतगिरिं यत्किपातमहं वंदे परमानंदमाधवं वृंदावै तुलसीदेव वै पिया वै केशवस्वच कृष्णभक्तिपदे देवी सत्वत्वयी नमो नमः नारायण नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेशे गौरी पत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरु भक्ति युक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरण्य धैयम् सदा परिभवग्नमविष्टदोहम् तीर्थास्पदं शिव विरंचनुतं शरण्यं भीतात्तिहं पनुतपालभवाद्विभूतं वंदे महापुरुषते चरणारविन्दं यत्पादपल्लवनखचन्दमनिच्छटाय विस्फुरजीत किमपि गोपोदुष्वदर्शि पूर्णानुरागरससागरसारमूर्तिः साराधिकामयि कदा कृपां करोषि श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसादि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे आजानुलंबित भुजौ कनकाबधौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वाम्बरौ द्विजवरौ जुगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणाभतारौ हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वन्दितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुरूपेण सदा नरानं गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौरीनिरन्तरविभूषी त्ववामभागम् नारायणो प्रियमनङ्गमदापहारं वाराणसीपुरपति भजवीशनाथं वागीशजुष्वदने लक्ष्मीर्जस्य च वक्षसि यस्यास्ति हृदय संविहित त्वं नृसिंहमहं भजे हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे कालिंदो तनयाटटिस्फुरदमाल सुस्फुरदमंद वृंदावनम विहायो लवनाम्बुदेहे पुलिनो पुष्पबाटिं गतः धृतारुणपटः परिहितो सुपितो वासो हरिः
स्थिरोहित निजच्छवि प्रकट गौरीमामे गति कालिंद तनया तटी स्फुरदमंदो वृंदावनम विहायो लवनाम्बुदेहे पुरिनो पुष्पो वाटिंगतः धृतारुण पटः परिहितो सुपितो भासा हरिः स्थिरोहितो निजच्छविः प्रकटो गौरीमामे गतिः। गौरी गोष्ठीपति शिशिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन भगवत प्रेमी जे एकमात्र आराध्य एकता सुष्ठुभावे लाभ करी जा होते तार गणे गणित हवार प्रबल आशाय जीवित थाकबो नतुबा हजार बार मरे जावाई आमादेर भालो। गौरी गोष्ठीपति शिशिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन जे भगवत प्रेमी जे एकमात्र आराध्य एकथा सुष्ठुभावे लाभ करी जा होते तार गणे गणित हवार प्रबल आशाय जीवित थाकबो नतुबा हजार हजार बार मरे जावाई आमादेर भालो। जिनी अखिल रसामृत मूर्ति श्री नंदनंदनेर सर्वस्व तार सेवा एवं तार अनुगत जनगणेर सेवाय वंचित हुए कखनो गोविंद सेवाय अधिकार लाभ हय ना। जिनी अखिल रसामृत मूर्ति नंदनंदनेर सर्वस्व तार सेवा एवं तार अनुगत जनेर सेवाय वंचित हुए कखनो गोविंद सेवाय अधिकार लाभ हय ना। सर्वक्षण हरिकीर्तन व्यतीत जीवर अन्य कोनो कृत्य नाई। कृष्णेर स्वरूप श्रीकृष्णेर नाम स्वरूप निजे स्वरूप अवगत हुए श्रीकृष्ण कीर्तनी श्रीकृष्ण चैतन्य महाप्रभु उद्दिष्ट नाम संकीर्तन। जेकाल पर्यन्त बिंदुमात्र देह मनेर स्मृति थाके जेकाल पर्यन्त बिंदुमात्र देह मनेर स्मृति थाके सेकाल पर्यन्त संकीर्तन हय ना। साधुगुरु वैष्णवेर कृपाय सम्बन्ध ज्ञानेर उदयेर परिमाणे देह मन स्मृतिर शैथिल्य क्रमे से नाम प्रभु से जीव हृदय उदित हन। तखन हृदय हईते बोले जीवभार अग्रते चले शब्द रूपे नाम नाचेन अनुक्षण। ये कथा तखन बोझा जाए, तार पूर्वे एसब कथा बोझा जाए ना। श्रील प्रभुपाद जानिएछेन कार निकटे आमरा भागवत सुनब, तार उत्तरे प्रभुपाद जानाच्छेन श्रीमद् भागवत महाभागवत गुरुदेव एवं गुरुनिष्ठ शुद्ध भक्तेर निकट सुनते हबे। जे व्यक्ति निजे भागवत नय तार निकट श्रीमद् भागवत सुनले मंगल हबे ना। जार चरित्र खराब, कामेर चिंता जार प्रबल, जार प्रतिष्ठा ओ अर्थ आवश्यक, से कखनो श्रीमद् भागवत पाठ करते पारे ना। तार मुखे श्रीमद् भागवत कीर्तित हन ना। से भागवत पाठे छले निज इंद्रिय तर्पण करे मात्र, से भागवत पाठेर छले निजेन्द्रिय तर्पण करे मात्र, से निजे वंचित एवं तार अपर ताई अपरकेओ वंचित करे। जिनि सर्वक्षण हरिभजन करें एरूप श्री गुरुदेवर आश्रय करे तार श्रीमुखे अथवा तार निर्देश मत अन्य शुद्ध वैष्णवर निकट भागवत सुनते हबे। ताहलेई मंगल ओ भक्ति हबे। श्रीमद् भागवत जादेर जीवन ओ सेवा ताराई सत्य सत्य भागवत पाठ करें, ठाकुर सेवा करें, हरिनाम करें, तादेर संग करते ही हबे, तादेर संग करते हबे, अन्य काउर संग करवार प्रयोजन नाई। तादिगेरी समस्त
তাদেরকেই সমস্ত দিতে হবে, কারণ তারা আমার মতো ভোগী নন, ভোগ করেন না, অথবা ঠাকুর সেবা ছল করে আত্মবঞ্চনা ও পরবঞ্চনা করেন না, কিংবা ভগবত সেবক ভগবত সেবার উপকরণকে প্রাপঞ্চিক বুদ্ধিতে ত্যাগ করে ফল্গু বৈরাগ্যের প্রদর্শনী খোলেন না, জড় প্রতিষ্ঠা সঙ্গ করেন না, লাভ পূজা প্রতিষ্ঠা সঙ্গ করেন না ফল্গু বৈরাগ্য দেখিয়ে। আমি যার সঙ্গ করব বা যার কথা শুনব, তিনি সৌতপন্থী অবশ্যই হবেন। তিনি যদি সৌতপন্থায় না থাকেন, তার কাছে শুনতে হবে না। আমি যার সঙ্গ করব, যার নিকট কথা শুনব, তিনি অবশ্যই সৌতপন্থী হবেন। তদ্বিজ্ঞানার্থম স্বগুরু মেভাবি গচ্ছেত সমেত পানি সৌতিয়ম, এখানেও সৌতিয়ম ব্রহ্মনিষ্ঠম, সৌতপন্থী তিনি অবশ্যই হবেন। আর সাধুগুরু কখনো প্রেয়পথ স্বীকার করেন না, তারা শ্রেয়পন্থী অথবা যেটাকে বলে সৌতপন্থী। সৌতপন্থী সাধুগণ নিজ গুরুর নিকট থেকে সত্যপথে বা ভক্তিপথে চলবার যে শিক্ষা পেয়েছেন, তাই তারা অপরকে বলে থাকেন। নিজের কোনো বানানো কথা তারা বলেন না, তারা নিজের মনকল্পিত কোনো কথা কাউকে বলেন না। আমরা অনেক সময় গুরু করি বা সাধুসঙ্গ করি মঙ্গল বা শ্রেয়ের জন্য নয়, বরঞ্চ আমাদের শ্রেয়লাভের জন্য কিছু, প্রেয়লাভের জন্য কিছু, অপসার্থ সিদ্ধির জন্য। আমরা অনেক সময় গুরু গ্রহণ করি বা সাধুসঙ্গের অভিনয় করি, কিন্তু মঙ্গল বা শ্রেয়লাভের জন্য নয়, পরন্তু আমাদের প্রেয়লাভের জন্য, নিজ অপসার্থ সিদ্ধির জন্য করে থাকি। আজকাল গুরু করার কাজটি, আজকাল গুরু করার কাজটা এক শ্রেণীর লোকের মধ্যে নাপিত ধোপা রাখার ন্যায় একটা লৌকিক বা কৌলিক ধারা হয়ে দাঁড়িয়েছে। আজকাল গুরু গ্রহণ করা, আজকাল গুরু করা কার্যটা এক শ্রেণীর লোকের মধ্যে নাপিত ধোপা রাখার ন্যায় একটা লৌকিক বা কৌলিক ধারা হয়ে দাঁড়িয়েছে, আর এক শ্রেণীর মধ্যে একটার ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এটা সাধুসঙ্গ বা হরিকথা শোনা ব্যাপারটাও সেরকম ধরনের একটা কার্য হয়ে পড়েছে বর্তমানে। সুতরাং আমাদের মঙ্গল আর কি করে হতে পারে? উপযুক্ত শিক্ষকের নিকট কথা না শুনলে কি কারো সুবিধা হয়? কখনোই হয় না। এই জন্য যারা মঙ্গল চান তারা বিষয়ের সঙ্গে সাবধান হবেন। সাধু নামধারী লোকের নিকট হরিকথা শুনতে গিয়ে আপনারা বিপন্ন হবেন না। এই জন্যই বলছি আপনাদের, যারা সত্যিকারের মঙ্গল চান তারা সঙ্গ বিষয়ে সাবধান থাকবেন, বিষয় সঙ্গ করবেন না। সঙ্গ বিষয়ে কি সঙ্গ করছেন সঙ্গ বিষয়ে সাবধান থাকবেন। আর সাধু নামধারী লোকের নিকট হরিকথা শুনতে গিয়ে বিপন্ন হবেন না। সৌভাগ্যবশত ভগবত কৃপায় যদি কেহ প্রকৃত সাধু সঙ্গ লাভের সৌভাগ্য পান, তাহলে তার নিকট সত্যের সন্ধান পাবা মাত্র তাহাতে নিষ্ঠাযুক্ত হওয়া উচিত। সৌভাগ্যবশত ভগবত কৃপায় যদি কেউ প্রকৃত সাধুর সঙ্গ লাভের সৌভাগ্য পান, তাহলে তার নিকট সত্যের সন্ধান পাবা মাত্র তাতে নিষ্ঠাযুক্ত হওয়া উচিত। অপেক্ষা করা উচিত নয়। জীবন অনিত্য, আমাদের জীবনের যার যতটুকু সময় আছে তার এক মুহূর্ত হোক বিষয় কার্যে বা অন্য কার্যে নিযুক্ত না করে হরিভজনে নিযুক্ত করা আবশ্যক। সৎসঙ্গ করবার জন্য ব্যাকুল হওয়া প্রয়োজন। সৎসঙ্গ করবার জন্য ব্যাকুল হওয়া প্রয়োজন, কারণ অন্যথা কর্তব্যগুলি সব অন্য কারণ অন্য
অন্যান্য কর্তব্যগুলি সব জন্মেই করা যাবে, কিন্তু জীবের একমাত্র কর্তব্য সদ্গুরু চরণাশ্রয়ে বা সৎসঙ্গে কৃষ্ণভজন। এই মনুষ্য জন্ম সারা অন্য জন্মতে সম্ভব হবে না, বড়ই বড়ই ভয়ঙ্কর। শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীল প্রভুপা তার মহান্ত গুরু প্রবন্ধে লিখেছেন, শ্রী চৈতন্যদেবের অবিসংবাদিত শিক্ষায় যারা পারঙ্গত হয়েছেন তাদের শিক্ষকতার পরিভাষায় আমরা চৈত্যগুরু ও মহান্ত গুরু এই দুটো শব্দ দেখতে পাই। শব্দদ্বয় ভগবান প্রত্যেক জীব হৃদয়, ভগবান প্রত্যেক জীব হৃদয়ে চৈত্যগুরু রূপে অবস্থান পূর্বক জীবের সদসৎ প্রবৃত্তিকে নিয়মিত করেন। তাদৃশ্য প্রযোজক কর্তৃত্বে চৈত্যগুরুত্ব পরিলক্ষিত হয়। চৈত্যগুরু মহান্ত গুরু নির্দেশ করে থাকেন। কৃষ্ণ প্রসাদজ সুকৃতি, কৃষ্ণ প্রসাদজ, কৃষ্ণ প্রসাদজ সুকৃতি উদিত না হওয়া পর্যন্ত জীবগণ চৈত্যগুরুর নিষ্কপট কৃপালাভ করতে পারেন না। যেকালে জীবের হৃদয়ে ধর্মার্থকাম মোক্ষরূপ কৈত্তব ধর্মার্থকাম মোক্ষরূপ কৈত্তব চতুষ্টয় প্রবল থাকে, তৎকালে চৈত্যগুরু জীবকে কুযোগী বৈভবানন্দ বিবেকানন্দ করায়। কিন্তু ভক্তি বিবেকের মহিমালাভের যোগ্যতা হলে চৈত্যগুরু কৃপা করে অমায়ায় বৈষ্ণব মহান্ত দীক্ষা ও শিক্ষা গুরুগণের প্রতি বিশ্বাস লাভ করবার প্রসাদ প্রদান করেন, যাতে আমাদের দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুর চরণে অগাধ বিশ্বাস আমাদের হয়। মহান্ত গুরু আদি শিক্ষাগুরু রূপে জীবের ত্রিগুণ তারিত অহংকার শোধন কল্পে যত্ন করে থাকেন এবং সেই যত্নের ফলে জীব মহান্ত গুরুর মহান্ত দীক্ষাগুরুর সান্নিধ্য লাভ করেন। মহান্ত গুরু আদি শিক্ষাগুরু রূপে জীবের ত্রিগুণ তাড়িত অহংকার শোধন কল্পে যত্ন করে থাকেন এবং সেই যত্নের ফলে জীব মহান্ত দীক্ষাগুরুর সান্নিধ্য লাভ করেন। বলা বাহুল্য, শ্রী গুরুদেব বৈকুণ্ঠ লীলাময় হয়েও এই জগতে অবতরণ করেন। তাদৃশ্য অবতরণের অবলম্বন রজ্জু ভগবত ভক্তি। তিনি নিমজ্জমান প্রাণীগণকে জীবগণকে উদ্ধার করতে গিয়ে কোনোদিনই ভগবানের সেবা পরিহারপূর্বক আত্মবলিদানে প্রস্তুত হন না, অর্থাৎ তিনি কখনোই বদ্ধজীবকে উদ্ধার করতে গিয়ে পতিত হয়ে যান না। কিন্তু তাদৃশ্য অভিনয় দেখাতে গিয়ে অর্থাৎ বদ্ধজীবকে উদ্ধার করতে গিয়ে আপনাকে যে মর্তবুদ্ধিতে বিপন্ন করা লীলা প্রদর্শন করেন, তাতে আমরা তাকে ভগবত গীতা কৃপা অবতার না জেনে নিজ দুর্দমনীয় অপরাধ কমে আমাদেরই ন্যায় জীব বিশেষ কল্পনাপূর্বক অশুয়ার অনুষ্ঠানে গুরুপাদ পদ্মসেবা বিমুখ হয়ে পড়ি। সৌত পথেই গুরুগ্রহণ পথা বর্তমান, অশ্রৌত বা তর্কপথে গুরুগ্রহণ অনুষ্ঠান আদৃত হয় না। এটা কপটতা মাত্র, কখনোই গুরুগ্রহণ হয় না। মায়াবাদীগণও গুরুগ্রহণ করেন, কিন্তু তাদের গুরুগ্রহণের মধ্যে কোনো বাস্তবতা নাই, এ কথা আমরা আলোচনা করেছিলাম। আমাদের জাগতিক অভিজ্ঞতা গুরুপাদ পদ্ম চরণের কৃপা পেতে সহায়তা করেন না কখনই। আমাদের জাগতিক অভিজ্ঞতা আমাদের গুরুচরণের কৃপা পাওয়ার জন্য সহায়তা করতে পারেন না। জাগতিক অজ্ঞতা ও বিজ্ঞতা সিদ্ধান্ত বিষয়ে পারদর্শিতার হেতু নয়। জাগতিক অজ্ঞতা বা বিজ্ঞতা
ভক্তি সিদ্ধান্ত বিষয়ে পারদর্শিতার হেতু নয়, অর্থাৎ জাগতিক অজ্ঞতা বা জাগতিক বিজ্ঞতার উপর ভিত্তি করে ভক্তি সিদ্ধান্ত স্থাপিত হয় না। ভক্তি সিদ্ধান্ত বিষয়ে এই বিষয়গুলো পারদর্শিতার হেতু নয়। শ্রী অদ্বৈত গোসাইয়ের আত্মজ অচ্যুতানন্দ পঞ্চম বর্ষের বালক হয়েও সিদ্ধান্তের সার কীর্তন করেছিলেন। যখন কোনো ব্যক্তি প্রশ্ন করেছিলেন চৈতন্য মহাপ্রভুর গুরুকে, যখন অদ্বৈত গোসাই উত্তর দিয়েছিলেন, তখন ছোট্ট ধুলি ধূসরিত ওই বাচ্চা বালক 5 বছরে অচ্যুতানন্দ বাবাকে প্রতিবাদ জানিয়েছিলেন। 14 ভুবনের গুরু চৈতন্য গোসাই, তার গুরু অন্য এই কোনো শাস্ত্রে নাই। পঞ্চম বর্ষের বালক কহে সিদ্ধান্তের সার শুনিয়া পাইলা আচার্য সন্তোষ অপার। গুরু, আচার্য, শাস্ত্র, বৈষ্ণব এরাই সিদ্ধান্ত কীর্তন করতে পারেন। যিনি গুরু, যিনি আচার্য, শাস্ত্র, বৈষ্ণব এরাই সিদ্ধান্ত কীর্তন করতে পারেন। মনোধর্মী, মনোধর্মী কোনো প্রাকৃত পণ্ডিত, মনোধর্মী কোনো প্রাকৃত পণ্ডিত বা জড়ীয় তীক্ষ্ণধি সম্পন্ন ব্যক্তিগণ ভক্তি সিদ্ধান্তজ্ঞ কখনোই হতে পারেন না, ভক্তি সিদ্ধান্ত বলতে পারেন না। মনোধর্মী প্রাকৃত পণ্ডিত বা জড়ীয় তীক্ষ্ণধি সম্পন্ন ব্যক্তিগণ ভক্তি সিদ্ধান্তজ্ঞ, ভক্তি সিদ্ধান্তজ্ঞ হতে পারেন না, নহেন। সিদ্ধান্ত গীতা ভাগবতে গায় একথা বলা আছে। সকলেই সকলেই বুদ্ধিবৃত্তি বা পাণ্ডিত্য প্রভাবে সিদ্ধান্তবিদ হতে পারেন, অথবা শাস্ত্রের কথা কিছু আওড়াতে পারলেই 2-4টি শ্লোক বা অথবা সমগ্র পৃথিবীর দর্শনশাস্ত্র বা ধর্মশাস্ত্র আলোচনা তার করা থাকলে পরে ভক্তি সিদ্ধান্ত লাভ হয় এরকম নয়। সকলেই যে বুদ্ধিবৃত্তি বা পাণ্ডিত্য প্রভাবে সিদ্ধান্তবিদ হতে পারেন, অথবা শাস্ত্রের কথা কিছু বলতে পারলেই 2-4টি শ্লোক বলতে পারলে, অথবা কাউর যদি পৃথিবীর সমস্ত দর্শনশাস্ত্র ধর্মশাস্ত্র আলোচনা করা থাকে তিনি ভক্তি সিদ্ধান্ত অধিকার লাভ করেন এরকম নয়। সন্ন্যাসী হলেই সিদ্ধান্তে অধিকার লাভ হয়, ব্রহ্মচারী হলে হয় না। আর ব্রহ্মচারী সিদ্ধান্তে অধিকার গৃহস্থের লাভ হয় না, গৃহস্থেরই সিদ্ধান্তে অধিকার বানবস্যের নয়, বালকেরই সিদ্ধান্তে অধিকার বৃদ্ধের নয়, বা পুরুষেরই সিদ্ধান্ত অধিকার আছে স্ত্রীলোকের নয়, এরকম ধরনের কোনো কথা নয়। তাই জন্য শাস্ত্রে পাওয়া যায় চৈতন্য চৈতন্যতে, কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত, কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। সিদ্ধান্তবিদ কথার অর্থ উত্তম অধিকারী ভক্ত শ্রেষ্ঠ, যার হৃদয়ে কোনোদিন অপসিদ্ধান্ত উদিত হতে পারে না। শাস্ত্রযুক্তে নিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী সেই তা তারয় সংসার, তারয়ে মানে তারণ করে সংসার। শাস্ত্রযুক্তে নিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী সেই তারয়ে সংসার। সিদ্ধান্তবিদ মানেই হল, সিদ্ধান্তবিদ অর্থই হল জগৎগুরু আচার্য। সিদ্ধান্তবিদ অর্থই জগৎগুরু বা আচার্য, ইনি বিরাট জগৎগুরু বা ইনি বিরাট সাধু, অথচ সিদ্ধান্ত জানেন না এটা হয় না। তিনি ভালো সাধু, বিরাট সাধু, অথচ সিদ্ধান্ত জানেন না এটা হতে পারে না। সিদ্ধান্তবিদ অর্থই হল জগৎগুরু আচার্য। কিবা বিপ্র কিবা নাশি শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। শুদ্ধ ভক্তিরস সিদ্ধান্ত একমাত্র শ্রী স্বরূপ গোসাই প্রভুই জানেন। শুদ্ধ ভক্তিরস সিদ্ধান্ত একমাত্র শ্রী স্বরূপ গোস্বামীপাদ জানেন। মহাপ্রভু তাকে গৌড়ীয় গণের অধিকর্তা নির্ণয় করেছেন। আর যারা জানেন বা যা আর যারা জানেন বা জানিয়েছেন তারা লেখা আছে চৈতন্য চরিতামৃতে, তারা স্বরূপ গোস্বামীর নিকট হতেই জানতে পেরেছেন। এই সিদ্ধান্ত জানার দরুন, জানার কারণে শিল স্বরূপ গোসাই স্বরূপ গোস্বামী প্রভু মহাপ্রভুর অত্যন্ত মর্মী, অর্থাৎ অতি অন্তরঙ্গ ভক্ত হয়েছেন। অত্যন্ত নিগুড় এই রসের সিদ্ধান্ত,
অত্যন্ত নিগুড় এই রসের সিদ্ধান্ত, অত্যন্ত নিগুড় এই রসের সিদ্ধান্ত, যে রসোপকরণ, যে কথা মহাপ্রভু অন্তঃকরণে রসসিদ্ধান্ত শ্রবণ করেছেন গম্ভীরার অন্তঃকরণে স্বরূপ গোসাঁয়ের রায়নমন্দর কাছে, অত্যন্ত নিগুড় এই রসের সিদ্ধান্ত স্বরূপ গোসাই মাত্র জানেন একান্ত। যে বা কেহ অন্য জানে সেহ তাহা হইতে চৈতন্য গোসাঁয়ের তেহ অত্যন্ত মর্ম যাতে চৈতন্য চৈতন্যতে কথা বলা আছে। শ্রী স্বরূপ গোস্বামী প্রভু এই রসসিদ্ধান্ত যে জেনেছেন, শ্রীল স্বরূপ গোস্বামী প্রভু এই রসসিদ্ধান্ত জ্ঞতার দরুণী সমগ্র গৌড়ীয়ের মালিক বা মূল পুরুষ মহাপুর অত্যন্ত অন্তরঙ্গ বলে পূজিত হয়েছেন। অত্যন্ত নিগুড় রসসিদ্ধান্ত যত্রতত্ত্ব আলোচনায় নিষিদ্ধ নিষেধাজ্ঞা জারি করেছেন গুরুবর্গ। আমরা আলোচনা প্রসঙ্গে কালকে দেখছিলাম কিভাবে একটা রস আর একটা রসের সঙ্গে বন্ধুত্ব মিত্র রস হতে পারে, আবার বিরোধী হতে পারে, রসাভাস ইত্যাদি কথা আলোচনা করছিলাম। মধুর রসের ভেতরে আলোচনা প্রসঙ্গে আমরা দেখছিলাম বিপ্রারম্ভ সম্ভোগ দুরকম বিষয় আছে, সম্ভোগ বিগ্রহী রসরাজ শ্রীকৃষ্ণ, আর শ্রীকৃষ্ণকে সম্ভোগ করাবার জন্য সর্বদা সর্বাঙ্গে ব্যাকুল মহাভাব স্বরূপা বিপ্রলম্ব মূর্তি শ্রীমতী রাধিকারানী। শ্রী চৈতন্যদেব এই বিপ্রলম্বের বিগ্রহরূপে অর্থাৎ শ্রী বিশ্বভানুনন্দিনীর ভাবকান্তি সুবলিত রূপে অবতীর্ণ হয়েছিলেন। মহাভাব বিপ্রলম্বই সম্ভোগকে পুষ্টি করে, বিপ্রলম্ব দ্বারা শ্রীকৃষ্ণের সম্ভোগ অধিকতর চমৎকারিতাপূর্ণ হয়ে প্রকাশিত হয়ে থাকে। মহাভাবের দ্বারাই রসরাজের লীলাদি পুষ্টি ও তা নবনবায়মান চমৎকারিতার বিভূষিত হয়ে থাকে। যখন রসরাজের চিত্তে মহাভাবের সুখ আস্বাদনের তিনটি গুরু বাঞ্ছা উদিত হয়, তখনই মহাভাব রসরাজ মিলিত তনু বিভিন্ন ব্রহ্মাণ্ডে অবতার লীলা প্রকাশ করেন। রসরাজ হলেন বিষয়াবলম্বন, আর মহাভাব স্বরূপা শ্রীমতী রাধারানী হলেন আশ্রয়াবলম্বন। রসরাজ কৃষ্ণ প্রেমের বিষয় হয়ে আশ্রয় জাতীয় সুখ অনুভব করতে পারছেন না। সুতরাং আশ্রয় অবলম্বন মহাভাব স্বরূপার অধিকার ভাব অবলম্বন পূর্বক তা আস্বাদন করবেন, এই একটি বাঞ্ছা। দ্বিতীয় রসরাজ শ্রীকৃষ্ণের দ্বিতীয় বাঞ্ছা এই যে তার নিজ নাম মাধুরী মহাভাব স্বরূপা শ্রীমতী রাধারানী যা আস্বাদন করেন তা জগৎ আকর্ষক হলেও কৃষ্ণ নিজে আস্বাদন করতে পারেন না। সুতরাং মহাভাব স্বরূপা রাধিকার ভাবকান্তি স্বীকার করে রসরাজ নিজ মাধুরী আস্বাদন করতে ইচ্ছা প্রকাশ করেন। তৃতীয় বিষয় বিগ্রহ রসরাজ কৃষ্ণের এই তৃতীয় ইচ্ছা এই যে তিনি মহাভাব স্বরূপা শ্রীমতী রাধারানীর সঙ্গসুখ যা লাভ করেন তা অপেক্ষা আশ্রয় বিগ্রহ রাধিকা বিষয় বিগ্রহের সঙ্গে অধিক সুখ লাভ করে থাকেন। এটা কি করে হয়? কাজেই রসরাজের ভেতরে এমন এক অপূর্ব রস আছে যার সেবা করে শ্রীমতী রাধারানী অধিক সুখী হন। বিষয় বিগ্রহ রসরাজের পক্ষে বিজাতীয়ভাবে সেই রস আস্বাদন করা সম্ভব হয় না।
মহাভাব স্বরূপিণী সে রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে তার সজাতীয় ভাবে সেই বিপ্রলম্ব মা মহাভাব রসানন্দ আস্বাদন করতে পারবেন। এই বাঞ্ছা পূরণ করবার জন্য, এই নিজ বাঞ্ছা পূর্তি করবার জন্য রসরাজ মহাভাব স্বরূপিণীর ভাবকান্তি নিয়ে শ্রী গৌর সুন্দর রূপে অবতীর্ণ হন। এটাই রসরাজ মহাভাবের মিলিত তনু, রসরাজ মহাভাব দুই এক রূপ। এই অপ্রাকৃত রসরাজের চমৎকারিতার কথা, চমৎকারিতার কথা অর্থাৎ শ্রী চৈতন্য অবতারের গুরু উপলব্ধির বিষয়ে অধিকার সত্যিই দুর্লভ। যে রসতত্ত্ব আমরা আলোচনায় বসেছি রসামৃত সিন্ধু থেকে বড়ই সুদুর্লভ। এই জন্য শ্রী রূপ গোসাইপাদ, এই জন্য শ্রীরূপ গোসাইপাদ শ্রী ভক্তি রসামৃত সিন্ধুতে বলেছেন, ফল্গু বৈরাগ্য নিধগদাহা শুষ্ক জ্ঞানশ্চ হৈতুকাহা মীমাংসকা বিশেষেণ ভক্তাস্বাদ বহির্মুখা ইত্যেষ ভক্তি রসই ইত্যেষ ভক্তি রসিকৈশ্চৌরাদীব মহানিধি জরত মীমাংসকাদ রক্ষো কৃষ্ণ ভক্তি রস সদা সর্বথৈব দুরুহ অয়ম অভক্তৈর ভগবদ রস তৎপাদাম্বুজ সর্বস্বৈর ভক্তৈর রেবানু রসতে। অর্থাৎ যারা ফল্গু বৈরাগ্য অনলের দ্বারা দগ্ধভূত হয়ে পড়ে রয়েছেন, অর্থাৎ যারা ফল্গু বৈরাগ্য অনলের দ্বারা দগ্ধভূত হয়ে পড়ে রয়েছেন অর্থাৎ ভক্তি বিষয়ে উদাসীন হয়ে কেবল শুষ্ক বৈরাগ্য শুষ্ক জ্ঞান সাধনকেই বড় বলে মনে করেছেন, অর্থাৎ যারা সাধনকেই বড় মনে করেছেন, যারা যারা ফল্গু বৈরাগ্য অনলের দ্বারা দগ্ধ অর্থাৎ ভক্তি বিষয়ে উদাসীন হয়ে কেবল শুষ্ক বৈরাগ্যকেই সাধন বলে মনে করেছেন, যারা শুষ্ক জ্ঞানের আশ্রয়ে হৈতুকি অর্থাৎ যারা ভক্তিকে অনাদর করে কেবল তর্কমাত্রই নিষ্ঠা করে থাকেন, নেতিবাচক যারা মীমাংসক অর্থাৎ কর্মবাদী ও নির্বিশেষ ব্রহ্মানু সন্ধানকারী তারা ভক্তিরস আস্বাদনে বহির্মুখ। অতএব চোর থেকে যেমন মহানিধি মূল্যবান সম্পত্তি রক্ষা করতে হয় তদ্রূপ পূর্ব মীমাংসক কর্মবাদী হতে সর্বদা ভক্তিরসকে ভক্তিরসিকেরা গোপন রাখবেন। রূপগোস্বামীপাদের এইটি আদেশ, সর্বথৈব দুরুহ অয়ম ভক্তৈর ভগবদ রস তৎপাদাম্বুজ সর্বস্বৈর ভক্তৈর রেবানুরস্যতে। অতএব চোর থেকে ডাকাত থেকে যেমন মহামহানিধি সম্পত্তি রক্ষা করতে হয় তদ্রূপ পূর্ব মীমাংসক কর্মবাদী থেকে বা মায়াবাদী শুষ্ক জ্ঞানী ফল্গু বৈরাগ্য এদের থেকে সর্বথা ভক্তি রসকে ভক্তিরসকে কৃষ্ণ ভক্তিরসকে ভক্তিরসিকেরা গোপন রাখবেন। এই কথা শ্রীল রূপ গোস্বামীপাদের আদেশ রসামৃত সিন্ধুতে। অভক্তগণ শুদ্ধ ভগবত রস আস্বাদন করতে পারেন না, তাদের নিকট ভক্তিরস সর্বতাই দুরূহ। ভগবানের চরণ কমলেই যাদের সর্বস্ব সেই ধরনের নিষ্কিঞ্চন মহান গুরু বৈষ্ণব সেই ভক্তগণই ভক্তিরস আস্বাদন করতে পারেন, তাদের জন্যই এই কথা আমরা আলোচনা করেছি। এই ভক্তি রসামৃত সিন্ধুর এক মাস কাল বাবি যে আলোচনা করেছিলাম ভগবানের ইচ্ছায়, এগুলো এই জন্যই, অর্থাৎ এই জন্যই রসরাজ মহাভাব মিলিত তনু গৌর সুন্দরের অবতারের গূঢ় কারণ বর্ণনা করতে গিয়ে
রূপানু গোবর কবিরাজ গোস্বামী বলেছেন, এই জন্যই এই কারণে যে কারণগুলো বলা হলো রূপ গোস্বামীপাদ লিখেছেন রসামৃত সিন্ধুতে, এই জন্যই এই শুদ্ধ রস অপ্রাকৃত রসকে গোপন করার কথা বলেছেন, বাজারে যত্রতত্র প্রচারের কথা নিষেধ করেছেন ভক্তিবিনোদ ঠাকুর আদি সবাই প্রত্যেকেই প্রত্যেক মহাজন, এই জন্যই রসরাজ মহাভাব মিলিত তনু গৌরসুন্দরের অবতারের গুপ্ত কারণ বর্ণনা করতে গিয়ে, এই জন্যই রসরাজ মহাভাব মিলিত তনু শ্রী গৌরসুন্দরের অবতারের গূঢ় রহস্য বর্ণনা করতে গিয়ে রূপানুগবর শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, এসব সিদ্ধান্ত গূঢ় কহিতে না জুয়ায়, এসব সিদ্ধান্ত গূঢ় কহিতে না জুয়ায়, না কহিলে কেহ ইহার অন্ত নাহি পায়, অতএব কহি কিছু করিয়া নিগুড়ো, বুঝিবে রসিক ভক্ত না বুঝিবে মুড়ো, হৃদয়ে ধরয়ে যে চৈতন্য নিত্যানন্দ, এসব সিদ্ধান্ত সে পাইবে আনন্দ, এসব সিদ্ধান্ত হয় আম্রের পল্লব, ভক্তগণ কোকিলের সর্বদা বল্লব, অভক্ত উষ্ঠের ইথে না হয় প্রবেশ, তবে চিত্তে হয় মোর আনন্দ বিশেষ, যে লাগি কহিতে ভয় সে যদি না জানে, যে লাগি কহিতে ভয় সে যদি না জানে, ইহা বই কিবাসুক আছে ত্রিভুবনে, মহাভাব রসরাজ লীলার পরিকর শিষ স্বরূপ রূপানুগবর গুরুপাদ পদ্ম আমাদের কৃপা করুন, আমাদের ধৃষ্টতা অজ্ঞতা অপরাধ সমস্ত ক্ষমা করুন, করে আমাদের অধিকার দান করুন, এইমাত্র প্রার্থনা আমরা করতে পারি। কালকে আলোচনা প্রসঙ্গে যে কথাগুলো আলোচনা করা হয়েছিল তার মধ্যে বিশেষ শেষের দিকে কথা ছিল, কথার শেষ দিকে আলোচনা হচ্ছিল কিভাবে এক রসের সঙ্গে ভাবের মিশ্রণ হতে পারে, মৈত্রীভাব বৈরীভাব। আমরা অনেক কথা আলোচনা করেছি, অনেক কথা আবার বোঝা খুব বুঝতে পারা খুবই অসম্ভব, তথাপি আমরা একটা ওভারঅল আলোচনা করব, অর্থাৎ বিগত দিনগুলোতে যত আলোচনা হয়েছে তার একটা ওভারঅল কনক্লুশন আজকের এই হরিকথা এই ওভারঅল কনক্লুশন জেনে রাখবেন। তাহলে মধুর রসের ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম যে এই রসে রূপ মাধুর্য লীলা মাধুর্য প্রেম মাধুর্যের আধারভূত শ্রীকৃষ্ণ বিষয়ালম্বন, আর প্রেয়সীগণ আশ্রয়ম খুবই সোজা, আর এতে মুরলী রব বসন্ত কোকিল ধ্বনি নতুন মেঘ আকাশে নবমেঘ ময়ূরের কণ্ঠ দর্শন প্রভৃতি দর্শনে উদ্দীপনা হয়, এগুলো সব উদ্দীপন বিভাব, কটাক্ষ হাস্য প্রভৃতি হচ্ছে অনুভব, আর স্তম্ভাদি পর্যন্ত সাত্ত্বিক ভাব, এটাকে সুদীপ্ত সাত্ত্বিক ভাব হতে পারে, আলস্য ও উগ্রতা প্রভৃতি, আলস্য আর উগ্রতা এ দুটো ছাড়া, আলস্য আর উগ্রতা আমরা আলোচনা করেছিলাম এখানে, আলস্য আর উগ্রতা ভিন্ন, যেসব সঞ্চারী ভাবের কথা আমরা আলোচনা করছিলাম, এ দুটো ছাড়া এ সঞ্চারী ভাব যেগুলো আছে এ দুটো ছাড়া বাদবাকি, এই দুটো অর্থাৎ যেটাকে বলা হচ্ছে আলস্য আর উগ্রতা, এ দুটো ছাড়া নির্বেদ আদি বাকি সমস্ত সঞ্চারী ভাব এর মধ্যে আসতে পারে। প্রিয়তারতি স্থায়ী ভাব, কৃষ্ণ আমার প্রিয়, প্রিয়তারতি হল স্থায়ী ভাব, এই রসে প্রেম স্নেহ রাগাদি যেগুলো উজ্জ্বল নির্মলিতে বর্ণনা আছে আমাদের অধিকার নাই, সে সমস্ত পর্যন্তই এ অধিকার হয়ে থাকে। আর মৈত্রীভাব ও বৈরভাব শান্ত দাস্য পরস্পরের মিত্রভাব সম্পন্ন, হ্যাঁ মিত্রভাব আর বৈরভাব
Shanto dasyo parasphar mitra bhav hote pare athoba bhairo bhav hote pare. Amader duto kotha ache. Mitra bhav ekta bhaber shonge ekta bhav mitra bhav hote pare arek rokom hote pare ekta bhaber shonge arekta bhav bhairo bhav e du rokom shanto dasyo parasphorer mitra bhav o hote pare shokkho basollo eta totostho orthat maitriyo bhairo ubhay borjito shokkho basollo totostho eta mane hocche maitro bhairi bhav borjito বাৎসল্যের সহিত কারো মৈত্রী নয়। এইভাবে আমরা দেখা যায় উজ্জ্বল রস ও দাস্য পরস্পরের শত্রুভাবাপন্ন ভাব মিশ্রণ হতে পারে। যেমন বলদাওজি মহারাজের মধ্যে সখ্যভাব বাৎসল্যভাব ও দাস্য তিনটে মিশ্রিত, এগুলো হতে পারে, এগুলো কোনো আশ্চর্য কিছু নয়। এরকমভাবে মুখরা অর্থাৎ রাধারানীর দিদিমা তার মধ্যে বাৎসল্য সখ্য দুটো মিশ্রিত, যুধিষ্ঠিরের মধ্যে বাৎসল্য সখ্য দুটো আছে। যদিও এটা আলাদা আমরা ব্রজের মধ্যেও বাৎসল্য সব ওভারঅলভাবে বলা হচ্ছে। যুধিষ্ঠিরের বাৎসল্য সখ্য দুই থাকে, ভীমসেনের সখ্য বাৎসল্য থাকতে পারে, অর্জুনের সখ্য দাস্য দুটোই থাকতে পারে, নকুল সহদেবের দাস্য সখ্য দুটোই থাকতে পারে। এইসব কথা আমরা আলোচনা করেছিলাম। আর এইসব আলোচনা করতে করতে লাস্টে গৌণ রসের কথা আলোচনা করেছিলাম, হাস্য, অদ্ভুত, বীর, করুণ, রৌদ্র, ভয়ানক, বিভৎস ইত্যাদি আলোচনা করেছিলাম। আর সাতটি গৌণ রস এগুলো বলা হয়েছিল। আর আগে যে আলোচনাগুলো হচ্ছিল অর্থাৎ মিশ্র ভাব সম্পন্ন, এর মধ্যে বলতে বলা উচিত ছিল আমাদের উদ্ধবের দাস্য সখ্য দুজন দুরকমই আছে, অক্রূর উগ্রসেন এদের দাস্য বাৎসল্য দুটোই আছে, অনিরুদ্ধ আদি দাস্য সখ্য। এই মুখ্য পঞ্চরসের এই বিবৃতি মোটামুটি হলো। আর গৌণরসের কথা কালকে আলোচনা হচ্ছিল, হাস্য, অদ্ভুত, বীর, করুণ, রৌদ্র, ভয়ানক, এ বিভৎস, এ সাতটি গৌণরস। এগুলো উদাহরণ না দিলে বুঝতে খুব অসুবিধে হয়, যাই হোক দেখা যাক উদাহরণের চেষ্টা করি। কাজে এই সপ্ত গৌণরস মুখ্য পঞ্চমুখ্য রসের অন্তর্ভুক্ত হয়ে থাকে। কারণ এই পঞ্চমুখ্য রসের মধ্যে এগুলো সময় সময় উদিত হয়। যাই হোক এগুলো সম্বন্ধে পরে আলোচনায় আসি। পরিশেষে রসাভাবের কথা বলতে গিয়ে বলা হয়েছিল, এক রসের সঙ্গে যখন আরেক রসের কোনো মিল হয় না, এটা রসাবাস হয়ে যায়, ইন্টার কানেকশন, এটা ভালো হয় না। যেমন যশোদামা যদি যশোদামার সামনে যদি রসতত্ত্বের কিছু কথা হয় বা রসলীলা হয়, এটা হতে পারে না। এগুলো হচ্ছে রসাভাস, সিদ্ধান্ত বিরোধ, রসাভাস মহাপ্রভু কখনোই শুনতে পারেন না, এগুলো শুনতে কষ্ট পান। এই জন্য গম্ভীরা মন্দিরের অন্তঃপ্রকোষ্ঠে এইটাই নিয়ম ছিল যে যখন কেউ কোনো লেখা লেখনি কোনো লেখা বা পদ্য কোনো কিছু তিনি আনবেন, সিদ্ধান্ত কথা কোনো বই যে কোনো কিছু তিনি আনবেন, প্রথমেই মহাপ্রভু নিয়ম করেছিলেন এই লেখনি প্রথমে স্বরূপ গোসাঁয়ের দ্বারা পরীক্ষিত হবে। আমরা গৌড়ীয়গণ শির স্বরূপ গোসাঁয়ের কোষ্ঠী পাথরে আমরা পরীক্ষা করে গ্রহণ করি। প্রভুপাদ জানাচ্ছেন যে স্বরূপ গোসাঁয়ের কোষ্ঠী পাথরে যা পরীক্ষিত সেগুলোকে আমরা গ্রহণ করি। যতই বড় বক্তৃতা হোক, লেখনী হোক, যত বড় প্রচারক হোক, যতক্ষণ স্বরূপ গোসাঁয়ের কোষ্ঠী পাথরে তিনি পরীক্ষিত না হয়েছেন, প্রমাণ করতে না পেরেছেন যে এটা শুদ্ধ, ততক্ষণ পর্যন্ত আমরা সেগুলোকে গ্রহণ করতে পারি না। এগুলো ততক্ষণ পর্যন্ত আমরা গ্রহণ করতে পারি না। এগুলো আমাদের গ্রহণের বাইরে। যাই হোক এই যে রসের ইন্টারকানেকশন হয়, ইন্টারসেক্ট, অর্থাৎ এক রসের সঙ্গে আরেক রসের একটা বিপরীত রসের যে ধাক্কা, এটা রসাবাস হয়। যেমন নায়ক নায়িকার মধ্যে
একের রমণেচ্ছা মিলনেচ্ছা অন্যের থাকে না, অথবা তদুভয়ের মধ্যে একের প্রকাশ্যভাবে সম্মুখ প্রার্থনা তবে উজ্জ্বল রসাবাস হয়। হাস্যাদি গৌণরস যদি কৃষ্ণ সম্বন্ধ বর্জিত হয়, হাস্য করুণ আদি যা কিছু এইগুলো যে সপ্ত গৌণরসের কথা বলা হয়েছিল, এইগুলো যদি গৌণরস সকল যদি কৃষ্ণের সম্বন্ধ বর্জিত হয়, কৃষ্ণ সম্বন্ধে না হয়, তাহলে সেগুলো রসাবাস হয়ে যায়। আর এই হাস্যাদি আবার কৃষ্ণের শত্রুবর্গে হলে অতি রসাবাস হয়। এই মোটামুটি আমরা আলোচনা করলাম। এখন বিগত চীনের আলোচনার মধ্যে কিছু কিছু বিষয় এগুলো বোঝা খুব মুশকিল, সেই জন্য পুনর আলোচনা আমরা করতে চাই সামান্য। এইগুলোর মধ্যে যেমন আমরা আলোচনা করেছিলাম যে বিরহের সময় যে দশ রকমের দশা হয়, বিরহের সময়তে যে দশ রকম দশ দশা, সন্তাপ, কৃশতা, জাগরণ, চিত্তের অস্থিরতা, অধৈর্য, অধৃতি, জড়তা, ব্যাধি, উন্মাদ, মূর্ছা, মরণ দশা, এগুলো উদাহরণের মাধ্যমে বুঝলে ভালো হয়। কিন্তু আমাদের সময়ের অল্পতা, সেই জন্য আমরা অল্প অল্প করে আলোচনার চেষ্টা করি। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবগণের বিশেষ কোনো আমন্ত্রণে হস্তিনাপুরে গমন করেন। শ্রীকৃষ্ণ প্রিয় উদ্ধব প্রভুর বিরহে বড়ই ব্যথিত হয়ে দ্বারকা কাননে অবস্থান করছেন। অকস্মাৎ নারদমুনিকে দেখে মহামুনির নিকট সন্তাপপূর্বক বলতে লাগলেন, হে দেবর্ষি, এই প্রফুল্ল কমল আমাকে দুঃখ প্রদান করে চলে গেছেন। ইহা যুক্তিসঙ্গত, কেননা এই কমল জীবের সন্তাপদায়ক সূর্যের মিত্র। যাই হোক, এইভাবে সন্তাপের উদাহরণ দিচ্ছেন। কৃশতা অনেক উদাহরণ আছে, এগুলো এক এক করে আলোচনা করতে গেলে অনেক সময় লাগে। কোনো সময় যদি ভগবানের ইচ্ছায় আলোচনা হবে। তো এখন আমরা মেন আলোচনা করতে চাই যেটা শেষের দিকে আলোচনায়, যে অষ্টসাত্ত্বিক ভাব যেগুলো আমাদের বিশেষ প্রয়োজন বোঝা, আমরা সেই সম্বন্ধে কিছু আলোচনা করি। অষ্টসাত্ত্বিক ভাবের মধ্যে বলেছিলাম স্তম্ভ, শ্বেদ, রোমাঞ্চ, সর্বেদ, কম্প, বৈবর্ণ, অশ্রুমূর্ছা। এগুলো একটু উদাহরণ দিয়ে দেখা যাক, তাহলে ভালো হয়। স্তম্ভের উদাহরণ বলছেন, শ্রীকৃষ্ণ তৃণাবর্ত দৈত্যকে বধ করবার আশায় যখন দৈত্যের কণ্ঠকে ধরে ভূতলে দৈত্যকে নিপতিত করলেন, তখন ওই দৈত্য পোস্তর আচা পাথরের একটা উপর পতিত হয়ে চূর্ণ বিচূর্ণ হলেও কিন্তু স্বয়ং হরি দৈত্যের বক্ষের উপরে সানন্দে বিরাজ করছেন। তখন গোপগণ দ্রুতপদে তথায় আগমন করে শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিলেন। যে স্থানে যশোদা অচৈতন্যবধ পড়েছিলেন সে স্থানে গমন করলেন এবং কৃষ্ণকে তার কোলে দিয়ে দিলেন। তৎকালে যশোদা এমন বিওয়াল হয়ে পড়লেন, যেন অবাক, কিছু আর তার বোধ শক্তি না, যেন স্তম্ভের ন্যায় অবস্থান করছিলেন। পুত্র পেয়ে অঙ্কে ধারণ করবারও ক্ষমতা নাই। এটাকে বলো স্তম্ভের, এই স্তম্ভ ভাব এটা বলা হলো। শ্বেত কাকে বলে? অত শ্বেত, অষ্টসাত্ত্বিক বিকারের কথাটা জানা খুব ভালো, খুব, কেন আমরা শুনি গুরুবর্গ, আমাদের পোপা দাদি গুরুবর্গ অনেকেই অষ্টসাত্ত্বিক বিকার, এটা আগে জানলে ভালো হয়। যশোমতী নিজ পুত্র জ্ঞানে তিলকনাথ ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধবার জন্য উদ্যত হলে প্রতিবারেই দু আঙুল কম পড়ছিল সেই দড়ি। নিজ গৃহের মধ্যে যত দড়ি সেগুলো একত্রিত করেও বাঁধতে পারলেন না, তিনি বুঝতে পারছিলেন না, তার এই বাৎসল্য প্রীতি বুঝতে দিচ্ছিল না। তিনি হচ্ছেন পরাৎপর অখিলেশ্বর, তিনি এত পরিশ্রম করছিলেন, করতে করতে কী হলো,
বর্ষা ধারার ন্যায় ঘাম ঝরতে লাগলো শরীরে। জননীর এই পরিশ্রম দেখে ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছা করে কৃপা করে বন্ধন স্বীকার করলেন। এটাকে বলে শেদ, তাহলে বোঝা গেল। রোমাঞ্চ উদাহরণ একটা দেয়া যা, ভগবান ও সখাগণ অপরাহ্নকালে বংশীধ্বনি করতে করতে স্বগৃহে আগমন করছিলেন। আনন্দভরে তাদের জননী গোপবালকগণের জননীগণ দ্বারদেশে উপস্থিত থেকে পুত্রগণকে কোলে করত, কোলে করে বারবার শিরের আঘ্রাণ ও বদন চুম্বন করতে লাগলেন। শ্রী যশোদা অতঃপর পুত্রের তারপর পুত্রের স্নান ও অঙ্গমাঞ্জনাদি করিয়ে দিয়ে রোহিণী দেবীর দ্বারা যে রন্ধন হয়েছিল অপরাহ্নকালের ভোজন উপযোগী যেসব জিনিস সেগুলো রামকৃষ্ণকে ভোজন করালেন। এবং সন্ধ্যাকালে অন্তঃপুরে ক্রমে যাবতীয় পূজা, গোপীগণ শ্রীকৃষ্ণ দর্শনের জন্য উপস্থিত হলেন। রোহিণী ও যশোদার কোলে পুত্রযুগল বিরাজ করতে লাগল। শিশুগণ সারাদিন কৃষ্ণ সঙ্গে বনে বনে যে সমস্ত লীলা করেছেন তা বর্ণনা করছেন। বর্ণনা করতে করতে বকাসুরের বর্ণনা আরম্ভ করলেন, কিভাবে সমস্ত শিশুগণ তার উদরের মধ্যে প্রবেশ করেছিল এবং কিভাবে যশোদা এই যে উদাস, তারপরে কী করে কৃষ্ণ তাকে বাঁচালেন। এই কথা শুনে তার রোমাঞ্চ উদার হল। অন্যান্য গোপীগণও বিস্ময়ে রাম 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 স্মরণ করতে লাগলেন। রোমাঞ্চ অত স্বরভেদ কাকে বলে? যশোদা কালীয়দহে কালীয়নাগ কর্তৃক কৃষ্ণের যে বেষ্টন, কালীয়হ্রদের জলের ভেতর কৃষ্ণকে দেখে ভয়ে শোকে অচৈতন্য ভাবে যমুনার তটে মূর্ছাপ্রাপ্ত হলেন। তখন ঘর ঘর যুক্ত কণ্ঠ হা হা পুত্র হা পুত্র বলে বিলাপ করতে লাগলেন। নন্দ উপানন্দ প্রভৃতি গোপগণ ধরাতলে মূর্ছিত হয়ে পড়লেন। প্রথমে তারা কালীয়হ্রদে ঝাঁপ দিতে চেয়েছিলেন, কিন্তু বলরাম তা করতে দেননি। তারা ক্রন্দন, তাদের স্বরভেদ হলো, কণ্ঠে কণ্ঠধ্বনি নিঃসৃত হচ্ছিল না, এটাকে বলে স্বরভেদ। অত কম্প বিনা ঝড়ে অকস্মাৎ এই জমালর্জুন বৃক্ষদ্বয় আঙ্গিনার মধ্যে কি করে পড়ল? যশোদাই ভীষণ শব্দে কম্পমান হতে হতে হায় হায়, আমি বুঝি আমার পুত্রকে হারালাম ভয়ে, এত বড় শব্দ হয়েছিল এই জমালর্জুন ভঙ্গের সময়, বিরাট বিকট শব্দ হয়েছিল। যশোদাই ভীষণ শব্দেতে দেখ কাঁপতে লাগলেন ভেতরে ভয়েতে, হায় আমি বুঝি আমার পুত্রকে হারালাম বলে ধরাতলে মূর্ছপ্রাপ্ত হয়ে পড়েছিলেন। এই শ্রীমতী যশোদার বিচার হয়তো বিক্ষের চাপে, আমি যে বেঁধে এসেছিলাম এই বন্ধনগ্রস্ত পুত্র মৃত্যুমুখে পতিত হয়েছে, এইটাই তার বিশ্বাস। অথ তারপর দেখা যায় বিবর্ণ পুতনা রাক্ষসী অকস্মাৎ আসল তার রূপ, বাচ্চাটাকে তো তুলে নিয়ে গেছেন বিছানা থেকে, শিশুকে তার কোল থেকে নিয়ে গেছেন বিছানা থেকে, কিন্তু এই পুতনা তখন সুন্দরী লক্ষ্মী দেবীর মতো রূপ ধারণ করে এসেছিলেন। কিন্তু পরে যখন পুতনা রাক্ষসী অকস্মাৎ নিজের বিকট রূপ বিকট ধ্বনি করতে করতে বৃক্ষরাজি যত বৃক্ষ আছি সব ভেঙে পুড়ে একটা বিকট মূর্তি নিয়ে যখন পতিত হলো, তখন তা দেখে যশোদা একেবারে ফ্যাকাশে হয়ে গেলেন, বিবর্ণা হয়ে পড়লেন, শোকে দুঃখে ভূতলে অচৈতন্যভাবে পড়ে গেলেন, অচৈতন্যভাবে বিরাজমান থাকলেন। অশ্রু অথ অশ্রুর উদাহরণ দেয়া যাক, ঔত্তানিক পর্বে এই যে বালক শকটাসুরকে নাশ করলেন পদাঘাতে, শকটের তলায় বাচ্চা শোয়ানো ছিল,
শকটাসুর আশাতে শকটকে তিনি লাথি মারলেন, শকট শুদ্ধ শূন্যেতে ঘুমতে ঘুম ঘুরতে ঘুরতে পড়ে গেল। ঔত্তানিক পর্বে পদাঘাতে ভগবান বালকৃষ্ণ শকটাসুরকে বিনাশ করলেন। শকটখানি স্বর্ণ ও রৌপ্য ভাণ্ডাদির সহিত অঙ্গনের মধ্যে পতিত হয়ে চূর্ণ বিচূর্ণ হল। ওই সমস্ত ভাণ্ড ভঙ্গধ্বনিতে নন্দরাজের পুরী কম্পমান হতে লাগল। তখন রমণীগণ অতি দ্রুত গৃহের বাইরে অঙ্গনে গিয়ে দেখেন যে ভগ্ন শকটখানি আলিন্দে ক্রন্দনরত বারান্দায় বাচ্চাটা কাঁদছে শিশুকে দর্শন করে। যশোদা এই সময় অশ্রুপাত করতে করতে এসে পুত্রকে কোলে তুলে নিলেন এই ভয়ঙ্কর এই দৃশ্য দেখে। অত মূর্ছা, মূর্ছার কথা বলতে গিয়ে কংসাসুরের নির্দেশে অক্রূর বরে যেতে আগমন করলেন। শ্রী নন্দ মহারাজ তাকে বিবিধ আতিথ্য করলেন, সৎকার করলেন, অতিথি বলে কথা। তারপর বিবিধ কথোপকথন করবার পর যখন কংসের নির্দেশটি জাহির করলেন যে কংস বলেছেন আগামীকাল দিবস তাদেরকে নিয়ে মথুরা যেতে হবে, আগামী দিবস রামকৃষ্ণ মথুরা নগরে কংস রাজার ধনুর্যাগ দর্শনের জন্য যাবেন, এটা শ্রবণ করার পর সঙ্গে সঙ্গে যশোদা মা যেন মূর্ছিত প্রায় হয়ে পড়ে গেলেন ভূমিতে। এই হচ্ছে সংক্ষিপ্তভাবে অষ্টসাত্ত্বিক বিকারের লক্ষণ আমরা আলোচনা করেছি কিন্তু করি নাই। এবার বিশেষ কিছু আলোচনার মধ্যে এই সাত্ত্বিকভাবের অষ্টবিধ অষ্টসাত্ত্বিক বিকার, তারপরে বিরহ যন্ত্রণা, বিরহাদের দশদশা, এইটা একটু আলোচনা করলে ভালো হয়, কেন এগুলো সম্বন্ধে আমরা অজ্ঞ জানি না। এখানে বলছেন দশটা দশার মধ্যে তাপ, কৃশতা, জাগরণ, আলম্বন শূন্য, অধৃতি, জাড়তা, ব্যাধি, উন্মাদ, মূর্ছা ও মৃতি, অমৃতি। এইখানে বলছেন শ্রীকৃষ্ণ সখাগণের সঙ্গে গোচারণ করবার জন্য মনে মনে গমন করলে জননী মনে মনে বড়ই চিন্তিত চিন্তা করতে লাগলেন, কারণ আজ বলরাম শ্রীকৃষ্ণের সহিত বলরাম আজকে কৃষ্ণের সহিত গোচারণে যান নাই, তিনি মায়েশ্বর বিশেষ আমন্ত্রণে উপানন্দের গৃহে গমন করেছেন, কারণ সেই দিবস তার জন্মতিথি, স্নান দান ইত্যাদি তথায় হবে, এই জন্য বলরাম ব্যস্ত ছিলেন। সেই দিন বিশেষ করে বলরাম গোচারণে যাননি, তাই জন্য যশোমতী মা মনে মনে বড়ই চিন্তিত থাকলেন, ভেতর একটা উদ্বেগ। শ্রী বলরাম সখাদিগের মধ্যে জ্যেষ্ঠ ও বলিষ্ঠ, তিনি সঙ্গে থাকলে কোনো ভয় থাকে না, এই জন্য জননী নির্ভয় হতে পারেন। এদিকে আমি অত্যন্ত অল্প কথায় বলবার চেষ্টা করছি, কেন সময় কুলবে না, সময় হবে না। যেখানে কৃষ্ণ সখাগণ গোচারণ করতে করতে কালিয়াদহের সেই কথা আপনারা জানেন, কালিয়াদহেতে যখন সমাগত হয়ে কালিয়াদহের বিষ জল পান করলে সখাগণ সব পড়ে গেলেন ভূমিতে। ভগবান অমৃতময় দৃষ্টির দ্বারা গাবীগণ ও গোরক্ষক অর্থাৎ গোপবালকগণকে পুনর্জীবিত করলেন, এবং যখন কৃষ্ণ কালিও দমন করবার জন্য কালিওকে দমন করার জন্য তিনি যখন সেই কালিয়াদহেতে ঝাঁপ দিলেন, সেই সময়তে এই কৃষ্ণের সঙ্গে কালিও নাগের যে লীলা দেখা যায় তাতে এখানে এই ভরা বিপদ আর ব্রজভূমিতে নানারকম অলক্ষণ দর্শন হচ্ছে, যশোদা মা নন্দবাবা এরা চিন্তা করছেন এগুলো কি বিপজ্জনক, এ কী ব্যাপার, এরকম ধরনের আমরা কেন অশুভ লক্ষণ দর্শন করছি, নিশ্চয়ই কৃষ্ণের কোনো বিপদ হয়েছে। এইভাবে যখন নন্দবাবা যশোদা মা শিশুগণ এই নন্দ অনেক অশুভ দর্শন করছেন, গত নিশাতে যশোদা দুঃস্বপ্ন দেখেছেন, ঠিক এমন সময় গোপ শিশুগণ বিষাদ ভরা বক্ষে ব্রজে গমনপূর্বক শ্রী নন্দ যশোদার নিকট
এইসব অমঙ্গলের সংবাদ দিলে পরে শোভন মাত্রেই শ্রী নন্দ যশোদা সন্তাপ অনলে দিগ্ধ হয়ে বিবিধ বিলাপ করতে লাগলেন। এই অমঙ্গল বার্তায় ব্রজের সকলেই সন্তাপযুক্ত হয়ে পড়লেন। ভাগবতে অবশ্য আছে সেখানে দৌড়াচ্ছেন তারা, এটাকে বলে অত সন্তাপ। তাহলে এই যে দশ দশার মধ্যে সন্তাপের বর্ণনা বোঝা গেল। অতকৃষ্টতা কংসাসুরকে বধ করবার জন্য ভগবান যখন অক্রূরের রথে মথুরাগমন করলেন তখন কৃষ্ণ বিরহে শ্রী নন্দ যশোদা একেবারে কৃশ, শরীর একেবারে শুকিয়ে বস্ত্র পর্যন্ত শরীর থেকে পড়ে যায়, এরকম কৃশতা। অথ জাগরণ ব্রজে কোনো গোপ শ্রী নন্দ যশোদার সংবাদ দেওয়ার জন্য মথুরাপুরে গমন করলে ভগবান সাদরে অন্তঃপুরে নিয়ে গিয়ে যথাযোগ্য সৎকারপূর্বক ব্রজের জনক জননীর সংবাদ জিজ্ঞাসা করতে লাগলেন। গোপ বললেন, হে মাধব, তুমি যে ক্ষণে যেই সময়তে ব্রজত্যাগ করেছ সেই ক্ষণ থেকে ব্রজের যে কী দুর্দশা তা বলবার সাধ্য আমার নাই। শ্রী নন্দ যশোদার ভোজনাদি তো ছেড়েই দাও, রাত্রে নিদ্রা পর্যন্ত নাই। এইরূপ তোমার জ্যাঠা অর্থাৎ উপানন্দ অধিনন্দ এই কাকা এদের সকলেই বিনিদ্র রজনী তারা যাপন করছেন, এ কথা বলবার নয়। এরকম জাগরণ কৃষ্ণের বিরহ যন্ত্রণায় জাগরণ। অথ আলম্বন শূন্যতা মানে কালিয়াদহের তটে যায় যে কালিয়াহদের তটে পৌঁছে যখন শ্রী নন্দ যশোদা কালিয়াদহের মধ্যে কৃষ্ণকে সর্পের ল্যাজ দ্বারা বেষ্টিত মূর্ছ এরম বেষ্টিত দেখেন, দেখেন কৃষ্ণ আমার শেষ, কালিয়নাগ তাকে শেষ, তখন মূর্ছা, তখন কখনো মূর্ছা যাচ্ছেন, কখনো কাঁদছেন, কখনো বা শূন্য বোধ করছেন, যেটা আমাদের মহাপ্রভু বলেছেন, শূন্য ইতম জগত সর্বম গোবিন্দ বিরহে নামে, এটা চারিদিক শূন্য গোবিন্দ বিরহে নামে। এই যেমন এই যে আলম্বন শূন্যতা, মহাপ্রভু এই কথা জানিয়েছেন আর আমরা আলোচনা এখানেও এই কথাই বানাচ্ছি। তৎকালে বলরাম বিভিন্ন উপদেশ আদি দিয়ে যে কোনোভাবে তাদের বোঝাবার চেষ্টা করছেন, কিন্তু তারা মানছেন না, কখনো মূর্ছা, কখনো ক্রন্দন, কখনো বা জগৎকে শূন্য দেখছেন। তাহলে চার নম্বর অলম্বতা হয়ে গেল, তা আমরা দেখলাম সন্তাপ, কৃশতা, জাগরণ দেখলাম, আলম্বন শূন্যতা, অত অধৃতি। অধৃতি কি না, যেমন অক্রূর কৃষ্ণকে মথুরাপুরে অক্রূর কৃষ্ণকে মথুরাপুরে কংসাসুরের আড্ডায় নিয়ে যাওয়ার জন্য রথে করে যখন ব্রজসীমান্তে প্রবেশ করলেন, তৎক্ষণাৎ শ্রী যশোদার বিবিধ অমঙ্গল অনুভব বা চিত্তের একটি অব্যক্ত বেদনা অনুভব করতে লাগলেন। কারণ কংসের উদ্দেশ্য কৃষ্ণ বলরামকে মেনে ফেলা, কুবলয় হস্তির দ্বারা বা চানুর মুষ্টিকের দ্বারা যে কোনোভাবে কৃষ্ণ বলরামকে মারা তার উদ্দেশ্য, সেই জন্য বিভিন্ন ধরনের অমঙ্গল যশোদমা অনুভব করতে লাগলেন। তিনি তৎকালে সেই সময় ধৈর্য ধারণ করে শ্রী লক্ষ্মী জনার্দনের আরাধনা করবার জন্য যত্ন করতে লাগলেন, কিন্তু ভাবি বিরহে তার চিত্ত ধৃতিশূন্য, কোনো স্ট্যাবিলিটি পাচ্ছেন না, হয়ে আবার অধীরত্ব প্রাপ্ত হতে লাগলো। একবার পুজো করতে যাচ্ছেন কিন্তু ভাবি বিরহে তার চিত্ত ধৃতিশূন্য হয়ে অধীরতা প্রাপ্ত হতে লাগলো, এটাকে বলে অধৃতি, অধীরত্ব প্রাপ্ত হতে লাগলো। ছ নম্বর হল অথ জড়তা, শ্রীকৃষ্ণের প্রেরণায় উদ্ধব ব্রজগমন করলেন এবং কৃষ্ণর সন্দেশ দিতে লাগলেন। শ্রীকৃষ্ণ নির্দেশে তিনি ব্রজবাসীদিগের হাবভাব আদি তন্ন তন্ন করে দেখছেন, আশ্চর্য, কৃষ্ণের নির্দেশে তিনি ব্রজবাসীদের হাবভাব তিনি ভালো করে লক্ষ্য করছেন, আর কৃষ্ণ যে সংবাদগুলো দিয়েছেন সে সন্দেশ আদি এটাও দিতে লাগলেন। কিন্তু শ্রীকৃষ্ণের নির্দেশে কৃষ্ণ বলে দিয়েছেন ওদের হাবভাব খেয়াল করবে, শ্রীকৃষ্ণ নির্দেশে তিনি ব্রজবাসীদিগের হাবভাব আদি তন্ন তন্ন করে ভালো করে অ্যানালিটিক্যালি দর্শন করতে লাগলেন।
তিনি দেখলেন শ্রী নন্দ যশোদা এতই বিরহ ব্যথিত হয়েছেন যে নিত্য সেব্য শ্রী লক্ষ্মীনারায়ণের সেবাও করতে পারছেন না। বিজ্ঞের সম্মুখে বিরহ ব্যথিত চিত্তে জড়বৎ বসে আছেন, খালি চোখে জল, আর কিছু করতে পারছেন না, কিছুই না, জড়তা, পুজো করতে পারেন না, নয়নের জলে কেবল বক্ষসিক্ত করছেন। তদর্শন সেটা দেখে উদ্ধব, এইসব দেখে উদ্ধব জড়তা প্রাপ্ত হলেন, জড়দশা প্রাপ্ত হলেন। অত ব্যাধি শ্রী মথুরা নগরে যখন কোনো গোপ এসে শ্রী নন্দ যশোদার বিরহ দশার কথা বলতে লাগলেন, হে কৃষ্ণ, তোমাকে গোপরাজ এবং গোপরাজ্ঞীর কথা কি বলবো, তোমার বিরহ ব্যথায় জর্জরিত হয়ে গৃহমধ্যে শিথিল অঙ্গে কেবল ব্যাধিগ্রস্তের ন্যায় পড়ে রয়েছেন, কোনো সাড়া নেই, শব্দ নেই, ডাকলেও কোনো সাড়া দিচ্ছেন না, একটা ব্যাধিগ্রস্ত রোগের মতো। এবং শরীরে যে বেশভূষা সব আছে, করণ বা অঙ্গমার্জন সব বাদ চলে গেছে, কিছুই আর নেই, এগুলো সব বাদ। অত উন্মাদ শ্রী উদ্ধব মথুরা থেকে শ্রীকৃষ্ণের সন্দেশ নিয়ে যখন ব্রজে গমন করেন এবং সন্ধ্যাকালে শ্রী নন্দ মহারাজের গৃহে উপস্থিত যখন হয়েছিলেন, গোপরাজ উদ্ধবের আগমন সংবাদ পেয়ে বহু কষ্টে গাত্রোত্থানপূর্বক উদ্ধবকে অভ্যর্থনা করবার জন্য নিচে নেমে এসেছিলেন। শ্রী উদ্ধব গোপরাজকে বন্দনাপূর্বক খুব সাবধানে তৎসন্নিধানে বসলেন। তারপর গোপরাজের নির্দেশে ভৃত্যগণ উদ্ধবকে বিবিধ পরিচর্যা, পা ধুইয়ে দেওয়া, চরণ ধৌত করা আদি বিভিন্ন পরিচর্যা করলেন ভৃত্যগণ, ওর ভোজন পানীয় আদি দিলেন, সেটাও শাস্ত্রে শোনা যায়। সেই ভোজনও এই ঘরেতে বানে নাই, ব্রজবাসীগণের তার নিকে প্রতিবেশীগণের ঘর থেকে পরমান্ন নিয়ে এসেছিলেন সেবক, সেই পরমান্ন ভোজন করেছিলেন, কারণ নন্দ যশোদা নন্দভবনে কোনো রন্ধন আদি হতো না, বন্ধ হয়ে গেছিল। উদ্ধব একটু বিশ্রাম করে তারপর রাজসভার মধ্যে ক্রমশ সমস্ত গোপগোপীদিগের সঙ্গে কৃষ্ণের সন্দেশ বিজ্ঞাপন করলেন। গোপগোপীগণ তৎসবনে বেশি বিশেষ সুখী হলেন না, অন্যমনস্কভাবে গৃহগমন করে চলে গেলেন দুঃখিত হয়ে। শ্রী নন্দগৃহে শ্রী উদ্ধব বিশ্রাম করতে লাগলেন। মধ্যরাত্রের সময় বিরহ যন্ত্রণায় শ্রী যশোদা উন্মাদের ন্যায় প্রলাপ বাক্য করতে লাগলেন, হায় হায় আমার এইরূপ মতিচ্ছন্ন হলো কেন, আমি কেন আদরের আমার একমাত্র ধন কৃষ্ণকে বন্ধন করে রাখলাম না, পুত্র অধবদনে কত অশ্রুপাত করেছিল, তথাপি এ পাষাণ হৃদয়গুলি তো হয় নাই, এইবারে খেদ করতে লাগলেন, কেন আমি পুত্রটাকে যেতে দিলাম, হায় হায় হায়, এরকম উন্মাদগ্রস্ত অবস্থা প্রকাশ করতে লাগলেন, উন্মাদ রাত্রির গভীর রাত্রে। অথ মূর্ছার কথা আলোচনা হোক, শ্রী নন্দ মহারাজ এবং অন্যান্য গোপগণ বিবিধ উপকরণ সহ উপডৌকন সহ কৃষ্ণ রাজার যজ্ঞে গমন করলেন। রাজাকে এগুলো সব দিতে হবে, উপডৌকন। শ্রী রাম কৃষ্ণ অক্রূরের সঙ্গে রথে মথুরাপুরে গমন করলেন, তারা আগেই চলে গেলেন, গোপবালক এবং নন্দবাবা আদি তার পড়ে গেলেন। তারপর যজ্ঞাদি দর্শন করলেন, মল্লযুদ্ধে কংসাসুর বধ ইত্যাদি করবার পর যাদবগণকে কারাবার থেকে মুক্ত করে দিলেন। যাদবগণ কংসাসুরের ভয়ে দেশে বিদেশে কেউ কেউ লুকাতি ছিলেন, কেউ কেউ জেলখানায় ছিলেন। শ্রী রামকৃষ্ণ বসুদেব এবং দেবকী উগ্রসেন তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিলেন
এবং কোথায় কোন যাদব লুকিয়ে রয়েছে তাদেরকে আনবার জন্য ব্যবস্থা করলেন। এই সমস্ত কার্যের জন্য শ্রীকৃষ্ণ নন্দ মহারাজের সঙ্গে আর ব্রজেতে ফিরে আসতে পারলেন না, বললেন প্রীত আপনি ফিরে যান, আমরা সময় মতো আপনার কাছে যাব। শ্রী নন্দ মহারাজ যখন অনেক বোঝালেন কিন্তু গোপাল গোবিন্দ কিছুতেই বোঝালেন তাকে, আমাদের কিছু কর্তব্য কর্ম রয়েছে, এগুলো করে আমি শীঘ্রই যাব। শ্রী নন্দ মহারাজ নিরুপায় হয়ে যখন কৃষ্ণকে বাধ্য হয়ে ছেড়ে দিয়ে ব্রজে গমন করলেন, তখন গোপ গোপী গাবীগণ কৃষ্ণকে দর্শন আশায় উৎকণ্ঠিতভাবে অবস্থান করছিলেন। যখন নন্দবাবা ক্ষীণ্ণভাবে একা পুরেতে প্রবেশ করলেন গোশকট সহ শিয়পুরে, সেখানে কৃষ্ণ যখন নাই দেখা গেল, তাতে কৃষ্ণের দ্বারা যে প্রদত্ত অনেক অনেক কিছু বস্ত্র অলঙ্কার স্বর্ণঝাড়ি জলভাজ প্রভৃতি পাওয়া গেল, এগুলো কৃষ্ণ পাঠিয়ে দিয়েছিলেন ব্রজবাসীগণের জন্যে। শ্রীকৃষ্ণ সকলেই বিবেচনা করছিলেন শ্রীকৃষ্ণ বোধহয় ভেতরে শকটের মধ্যে রয়েছেন, যশোদা ছুটে এসছেন কৃষ্ণকে, কৃষ্ণ এসছে মনে করে উৎকণ্ঠা ভরে আঙ্গিনার মধ্যে দাঁড়িয়ে আসিয়ে দাঁড়ালেন, এসে দাঁড়ালেন এবং কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকতে রাখলেন, আর মাথা নিচু করে নন্দ মহারাজ আর কিছু বলতে পাচ্ছেন না, তিনি যে নিজেকে অপরাধীর মতো কেবল ভূমিতে অবতরণ করে মাটির নিচে তাকিয়ে রয়েছেন, কারোর দিকে তাকাতে পাচ্ছেন না, তিনি বলতে পাচ্ছেন না আমি কৃষ্ণকে আমার প্রাণের কৃষ্ণকে মথুরাতে ছেড়ে এসেছি, এ কথাটাও আর বলতে পাচ্ছেন না, এ কথা বলার শক্তিও নাই। গাড়ির সমস্ত যে সমস্ত বস্তু বিষয়বস্তু ছিল সেগুলি তো আঙিনাতে রাখা হলো, কিন্তু কই কৃষ্ণকে তো দেখা গেল না। তখনই শ্রী যশোদা কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায় পাগলিনীর মায় পাগল হয়ে গেলেন এবং ধরাছলে মূর্ছা প্রাপ্ত হয়ে পড়ে গেলেন, তাকে আর বাঁচাবার কোনো রাস্তা নাই, এ হলো মূর্ছা মৃতদশা। যেদিন থেকে শ্রীকৃষ্ণ মথুরাপুরে চলে গেছেন সেদিন থেকে শ্রী নন্দ যশোদার ভোজন নাই, রন্ধন নাই, রন্ধন ভোজন নাই, নিদ্রা নাই, কখনো চিন্তা করতে করতে কত প্রলাপ বাক্য বলছেন, কখনো নিজেকে ধিক্কার দিচ্ছেন আমি কেন যেতে দিলাম, প্রলাপ বলছেন, কখনো নিজেকে ধিক্কার করছেন, কখনো ভূতলে অচৈতন্যভাবে অবস্থান করছেন, এটাকেই মৃতদশা বলা হয়, মৃতপ্রায়। ভগবত চিন্তায় মৃত্যু হয় না, এ কথা অনেক কথা আছে, এসব কথা আলোচনা সুযোগ পাওয়া গেল না। ভগবত চিন্তায় রাধারানীও ভ্রমণগুরুত্বাদি বলছেন আমাদের মৃত্যু হচ্ছে না, এবারও আশ্চর্য, এবারও আশ্চর্য আমাদের মৃত্যু হচ্ছে না, আমরা মৃতপ্রায়। মৃত্যু হচ্ছে কেন? কৃষ্ণের চিন্তা আছে, হ্যাঁ কৃষ্ণের চিন্তা আছে, এই জন্য তারা তৈ ধিতা সবু হ্যাঁ ত্বং বিচিন্বতে জয়তি তে ধিকম জন্ম না ব্রজ সেত ইন্দিরা শশদত্রহি দ্বৈত দিশতাম দীক্ষুতাবকা তৈ ধিতা সবু ত্বং বিচিন্বতে। আমাদের আত্মাটা কৃষ্ণচরণে গচ্ছিত আছে বলেই আমাদের প্রাণ যাচ্ছে না, এইভাবে মৃতদশা। এইভাবে আমরা মোটামুটি এইসব আলোচনা করলাম, সন্তুষ্ট হতে পারলাম না, কেন অনেক কিছু আলোচনার ছিল কিন্তু সেগুলো আমাদের অধিকার বহির্ভূত, আবার সময়ের ব্যাপারও আছে, যার জন্য আপনারা ক্ষমা করবেন। এই পর্যন্ত আমরা এই আলোচনা করে আমরা এখানে কথার বিশ্রাম দিতে চাই, আর সর্বদা আমাদের মনে রাখা দরকার যে চৈতন্য মহাপ্রভু যদি না থাকতেন তাহলে রাধার এই প্রেম মহিমা, রাধারানী দয়াময়ীর বৃন্দাবনের এই গুপ্ত রহস্য আমরা কী করে জানতাম, এই কথা আমাদের ভুললে চলবে না। বৃন্দাবনের রসতত্ত্ব সব কিছুই, বৃন্দাবন অন্তঃকরণের রসবিলা সব কিছুই শ্রী চৈতন্য মহাপ্রভুর আনুগত্যে আমাদের জানতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুকে বাদ দিয়ে আমরা যদি জানতে চাই সেখানে আমাদের বিরাট ভুল, বিরাট আমরা কিছুই পাব না। সেই জন্য আমাদের মনে রাখা দরকার এই শ্লোক
কিছুদিন আগে পাঠ করা হয়েছিল, প্রেমা নামাদ ভূতার্ত শ্রবণ পথগত হো কশ্য নাম মহিম্ন কোবেত্তা কশ্য বৃন্দাবন বিপিন মহামাধুরীষু প্রবেশ কোবা জানাতি রাধাম পরমরসো চমৎকার মাধুর্য সীমা মে কশ্চৈতন্য চন্দ পরম করুণয়া সর্বম আবিষ্টকার প্রেমা নামাদ ভূতার্থ শবন পথগত হো কশ্য নাম্যম মহিম্ন কোবেত্তা কশ্য বৃন্দাবন বিপিন মহামাধুরীষু প্রবেশ কোবা জানাতি রাধাম পরমরসো চমৎকার মাধুর্য সীমা মে কশ্চৈতন্য চন্দ পরম করুণয়া সর্বম আবিষ্টকার। ক্ষুদ্র আলোচনার এখানেই বিশ্রাম দিতে হলো, ক্ষমা করবেন। আর যে শ্লোক দিয়ে শুরু করা হয়েছিল বড় অদ্ভুত শ্লোক, এও এইটি আমাদের আলোচনা উচিত যে সেই ভগবান গৌরচন্দ্র যিনি কালিন্দীর তত্ত্বতে বিচরণ করতেন, আজ তিনি নীলাচলে বিরাজ করছেন। কালিন্দ তনয়া ততে স্ফুরদ মন্দ বৃন্দাবনম বিহায়ো লবণাম্বুদেহে পুলিন পুষ্পবাটিম গতঃ ধৃতারুণপট পরিহিত ধৃতারুণপট পরিহিত সুপীত বাসা হরি হরি স্থিরোহিত নিজ ছবি প্রকট গৌরী মামে গতি। কালিন্দ তনয়া তটে স্ফুরদ মন্দ বৃন্দাবনম বিহায় লবণাম্বুদেহে পুলিন পুষ্পবাটিম গতঃ ধৃতারুণপট পরিহিত সুপীত বাসা হরি স্থিরোহিত নিজ ছবি প্রকট গৌরী মামে গতি। নীলাচলে ব্রজমাধুরী বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্যশ্চ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবভ্যো নমো। আমাদের সমগ্র জীবনই কার্তিক মাস, ব্রত মাস, সেই কারণে আপনারা আশীর্বাদ রাখবেন যেন সময়ে সময়ে আমরা এইসব আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি, এবং লক্ষ্য রাখবেন আমরা সেইগুলো, আজকে আপাতত বন্ধ হলো বাংলা কথা, আবার কবে শুরু হবে সেসব আপনারা দয়া করে দেখে নেবেন, কৃপা করে আমাকে কৃপা করবেন, সেবা সুযোগ দেবেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্যশ্চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবভ্যো নমো নমঃ।